আসসালামু আলাইকুম। আর ডে উইথ নুসরাতের নুসরাত আরেকটা দিন নিয়ে চলে আসলো তোমাদের মাঝে। আমি বলেছি আমাদের আইল্যান্ড হপিংয়ের বেশ কয়েকটা পার্ট করার চেষ্টা করব, তার মধ্যে আরেকটা হচ্ছে ইগল ফিডিং। এই ইগল ফিডিংয়ের কিছু ফুটেজের জন্য আমি প্রথমেই অনেক অনেক ধন্যবাদ দিয়ে নিয়েছি আমাদের বন্ধু সাইমকে এবং নিবেদিতাকে। কারণ তোমরা দেখেছো আমার একটা ছোট্ট ইনসিডেন্ট হয়ে যাওয়ার কারণে আমি টোটাল ভিডিওটার কিছু কিছু জায়গায় স্কিপ করে ফেলেছিলাম। আসলে আমার শরীরটা ভালো লাগেনি, তো তাদের কাছেও যে ফুটেজগুলো ছিল তারাও আমাকে সেটা একটু দিয়েছে। সব মিলিয়ে আমার আজকের ব্লগ তোমাদের জন্য ইগল ফিডিং ট্যুর। তো চলো আমার সাথে সাথে তোমরা দেখো। ও আরেকটা কথা সেটা বলে নেই, সেটা হচ্ছে আমাদের এই যে পুরো আইল্যান্ড হপিংয়ের যে ট্যুরটা দিলাম সেই ট্যুরের জন্য কিন্তু আমাদের এক্সট্রা কোনো টিকিট কাটতে হয়নি। কোথায় পেয়েছি টিকিট? জিঙ্গালালাহু, না না, তা হয়নি। আমার প্রথম ভিডিওগুলোতে দেখবে আমাদের ট্যুর প্যাকেজের হচ্ছে আমাদের হোটেলের রিসোর্টের কত টাকা পড়েছে, এই টোটাল যে আমরা যে রিসোর্টে ছিলাম সেটার সাথে প্যাকেজের সাথে অ্যাড করা ছিল এটা। সো আমাদের এক্সট্রা কোনো টিকিট করতে হয়নি। তা খুবই খারাপ। আর একটু আগে একটা ইনসিডেন্ট, মানে এটা আমার মিস্টেকের জন্য আমি তো বলছি, তাই বলি কি লাইফ থেমে থাকবে? শো মাস্ট বি গন, রাইট? সো আমরা এখন চলে আসছি হচ্ছে এখানে বলা হয় হচ্ছে ইগল ফিডিং, এবং এখানে বোট নিয়ে আসার পরে সব মানে খাবার দেওয়া হয়। ফার্স্টের দিকে আমাদের মনে হচ্ছে আসলেই কি তেমন, সো কিন্তু আসলেই খুবই সুন্দর। যখন এই খাবারগুলো দিচ্ছে সব ইগল চলে আসতেছে। সো লেটস সি, চলো আমরা দেখি।